স্ট্রিট ফুডে প্রথমবার। আর এই হচ্ছে কম্বো, দেখো মালাই চিকেন, আর তার সঙ্গে কিন্তু এটা বাসন্তী পোলাও বা বিরিয়ানি নয়। সন্দীপদা শর্মিলার কিচেনে এসেছি আজকে আবার। এর আগে তোমাদেরকে সন্দীপদা শর্মিলার কিচেনে দেখিয়েছিলাম বাসন্তী পোলাও, চিকেন কষা, বিরিয়ানি, ফ্রায়েড রাইস, চিলি চিকেন। শর্মিলাদি এবং সন্দীপদার কিচেনে কিন্তু একদম নতুন খাবার লঞ্চ করেছে, সেটা হচ্ছে মালাই চিকেন আর তার সঙ্গে জাফরানি পোলাও। একদম সস্তায় দিচ্ছে। তো চলো সন্দীপদার সঙ্গে কথাবার্তা বলি, আর খাবারের কিরাম কী দাম, কিরাম টেস্ট সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসো। সন্দীপদা দাঁড়িয়ে আছে, শর্মিলাদি দাঁড়িয়ে আছে, আর নতুন কম্বো নিয়ে এসেছে স্ট্রিট ফুডে প্রথমবার। আর এই হচ্ছে কম্বো, দেখো মালাই চিকেন, আর তার সঙ্গে কিন্তু এটা বাসন্তী পোলাও বা বিরিয়ানি নয়, এটা হচ্ছে জাফরানি পোলাও। প্লেটটা তোমাদেরকে দেখাই, প্লেটে যে কোয়ান্টিটি রাইসের দিয়েছে সেটা কিন্তু মোটামুটি পেট ভরে যাবে। তার সঙ্গে স্যালাড আছে, আর এই হচ্ছে চিকেন। চিকেনের সাইজগুলো যথেষ্ট বড়ই আছে, ঠিক আছে। আর মালাইটা একদম গ্রেভি ভর্তি, একদম বড় বড় সাইজের চিকেন। জাফরানি পোলাও কী কী আছে দেখো, হালকা যে কেশর দিয়েছে, এটা রং নয়, রং হলে ডিপ হতো। যে কেশরটা দিয়েছে কেশর রাইস, আর তার সঙ্গে কিন্তু সাদা রাইস, হোয়াইট রাইস, একদম বাসমতি চাল, কিশমিশ আছে, পেঁয়াজের ব্রেস্তা আছে। তো চলো একটু টেস্ট করে দেখি। পেঁয়াজের ব্রেস্তা, কেশর, ঘি সবই আছে, শুধু বিরিয়ানি মশলাটা দেয়নি। এর জন্য যে স্টিমে তৈরি হয়েছে বলো না, ভাপে, ক্রিমি বা মালাইয়ের যে ফ্লেভার সেটা কিন্তু আসে, দুধ দিয়েছে সেই ফ্লেভারটা পাচ্ছি। চিকেনের যে গ্রেভিটা আছে দেখো, এই চিকেনের গ্রেভিটা কিন্তু একদম ঘন গ্রেভি, কাজু বাটা মগজদানা দিয়ে বানিয়েছে। একটু গ্রেভি মাখিয়ে, বাহ বাহ বাহ, এত সুন্দর ক্রিমি একটা টেক্সচার, ফ্রেশ ক্রিমের একটা ভালো ফ্লেভার পাচ্ছি। গোলমরিচ কাঁচা লঙ্কা দিয়েছে, বলছে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগছে। তো গ্রেভি দিয়েও তো দারুণ লাগছে। চিকেনের পিসটা দেখো, একদম চিকেনটা কিন্তু নরম তুলতুল করছে, হাত দিচ্ছি জাস্ট একদম খুলে যাচ্ছে দেখো। তো চিকেনটা একটু শুধু খাবো, বাহ বাহ বাহ। এর আগেও আমি বিভিন্ন জায়গায় মালাই চিকেন খেয়েছি, অনেক রেস্টুরেন্টে। তো সেই রেস্টুরেন্ট স্টাইল যে টেক্সচার বা ফ্লেভার সেটা কিন্তু এটার মধ্যে আছে। তো এবার দামটা তোমাদেরকে বলে দিই। এই যে প্লেটটা নিয়েছি এটার দাম 60 টাকা পড়ছে। এটার মধ্যে 1 পিস চিকেন থাকবে, এরপর বড় প্লেটের মধ্যে আরও বেশি কোয়ান্টিটির রাইস থাকবে, তার সঙ্গে 2 পিস চিকেন থাকবে এরকম সাইজ, সেটার দাম পড়বে 100 টাকা। আর তোমরা একটা হাওড়া থেকে দেখছো, তাদের কাছে বেস্ট অপশান কিন্তু বাসন্তী পোলাও, বিরিয়ানি, চিলি চিকেন, ফ্রায়েড রাইস, তার সঙ্গে কিন্তু জাফরানি পোলাও, চারটে কম্বো কিন্তু এখানে একসঙ্গে পাচ্ছ। সবটাই কিন্তু 60 টাকা থেকে 80, 90 বা 100-র মধ্যে আছে। আর তোমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, তোমরা যারা জানো না তারা গুগলে হাংরি কিলার সার্চ করবে, পেয়ে যাবে। আর এটা হচ্ছে ডুমুজলা স্টেডিয়ামের একদম পিছনের দিক, বালিগোলা বটতলার পাশে। দুপুরে 1টা থেকে চলে আসবে, সন্ধ্যের আগে পেয়ে যাবে, এভরিডে বসে।